বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে। এখন সকাল, আর আজ 30 মে 2022 সন সোমবার। যেহেতু বৃষ্টি হচ্ছে, আমার খুব খিচুড়ি খেতে ইচ্ছে হচ্ছে। তো সকাল সকাল খিচুড়ি বানাবো, আপনারা সাথেই থাকেন। খিচুড়ি রান্না করতে যা যা লাগে প্রথমে আমি রান্না করে তা বের করে নিয়েছি। পোলাওয়ের চাল, ডাল, পেঁয়াজ, মরিচ কুচি। যেহেতু আমি ভেজিটেবল খিচুড়ি রান্না করবো, বেগুন দিব, চিচিঙ্গা দিব আর আলু দিব। আমার চিচিঙ্গা আর আলু কাটা হয়ে গেছে। আর এদিকে চাল আর ডাল একসঙ্গে ভালো করে ধুয়ে নিয়েছি আমি। এবার বেগুনটা কাটবো। বেগুনও কাটা হয়ে গেল। যে সবজিগুলো আমি কেটেছিলাম সেগুলো ভেজে নিচ্ছি তেল দিয়ে। প্রথমে দিয়েছিলাম আমি তেল দিলাম, তারপর আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা সব কিছু দিয়ে, তারপর কাঁচা পেঁয়াজ ছিল সেগুলো দিয়েছি। সব কিছু দিয়ে তেলে একটু বাগার দিলাম। তারপর যে সবজিগুলো আমি কেটেছিলাম সেগুলো ভেজে নিচ্ছি, যাতে একটু সুন্দর গন্ধ বের হয় সেই জন্য তেজপাতা দিয়েছি। আর আরেকটা চুলায় গরম পানি হচ্ছে, কারণ আমি যখন চাল ডাল মিশানোটা দিব তখন ঠান্ডা পানি না, গরম পানি দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়। আর আজকে খিচুড়ির সঙ্গে মাছ ভাজি হবে, মাছ ম্যারিনেট করে রাখা হচ্ছে। খুব অল্প আছে রান্নাটা করতে হয়, খুব অল্প আছে। আর দেখেন যে ভেজিটেবলগুলো ছিল সেগুলো শুকিয়ে আসছে, অ্যাবজর্ব করছে। তো ভালো মতো সেদ্ধ, মানে মোটামুটি আধা সিদ্ধ হয়ে গেলে তখন আমি চাল ডালটা ঢালবো। মোটামুটি আধা সিদ্ধ হয়ে গেলে, একসঙ্গে দিলে একটু রিস্ক থাকে। আধা সিদ্ধ করে নিয়েছি তেলের মধ্যে, এবার আমি চাল ডালটা মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নিচ্ছি, মিলিয়ে নেব। আমি দেখতে পাচ্ছেন আমি খুব ভালো করে চাল ডাল আর সবজি আর মশলাটা মিক্স করে নিয়েছি। এখনও কিন্তু পানি দিইনি, খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিয়েছি। যখন সম্পূর্ণ মিক্সড করা শেষ হয়ে যাবে তখন আগে থেকে করে রাখা গরম পানিটা আমি দিব। আপনারা ভুলেও খিচুড়ি বা পোলাওতে ঠান্ডা পানি দিবেন না। আমি এই গরম পানিটা করে রেখেছিলাম, এখন গরম পানিটা পুরোটা ঢেলে দিব। যত কাপ আপনারা চাল দিয়েছিলেন, যত কাপ আপনারা ডাল দিয়েছিলেন, সেই অনুপাতে আপনারা পানিটা দিবেন। পুরোটা পানি, পুরো গরম পানিটা আমি ঢেলে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে দিব। পানি দেওয়া শেষ, সবজিগুলো ভেসে উঠছে, আপনারা দেখেন। আর খুব অল্প আছে আমি রান্নাটা করছি, খুব অল্প আছে। সবজি খিচুড়িতে বা যে কোনো খিচুড়িতে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে হলুদ। হলুদ টেস্ট অনেক বাড়ায়, রং রংটা হলুদ হতে খুব সাহায্য করে। এছাড়া সবচেয়ে বড় গুণ হচ্ছে হলুদের পুষ্টিগুণ অনেক। রোগবালাই সারতে দেখবেন অনেকেই দুধের মধ্যে হলুদ গুলিয়ে খায়। আমরা হলুদটা দিব। হলুদটা আপনারা যখন আমি মশলাগুলোর সঙ্গে সবজিগুলো মিক্সড করছিলাম তখনও দিতে পারতাম, কিন্তু আমি শেষে দিই সবসময়। হলুদটা পরিমাণ মতো আমরা দিব।
এবার আমি একটু মিক্স আপ করে নেব হলুদটা। হলুদটা দেওয়ার পর অলরেডি একটা রং চলে আসছে। আমি এখনো লবণ দিইনি। যখন আমি সবজিটা মিক্স আপ করছিলাম তখন একটু সবজির জন্য লবণ দিয়েছিলাম, কিন্তু খিচুড়ির জন্য লবণটা আমার আসলে দেওয়া হয়নি, কারণ এটা যখন খিচুড়িটা প্রায় অর্ধেক হয়ে হয়ে যাবে সে অবস্থায় আমি লবণ দিব, কারণ আগে লবণ দিলে এই সবজি বা চাল ডালগুলো সিদ্ধ কম হয়। আমার সবজি খিচুড়িটা যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং সুন্দর সুগন্ধি খিচুড়িটার মধ্যে থাকে, প্রতিটা দানা দানা সিদ্ধ হয় এবং চট জলদি হয়ে যায়, দ্যাটস ওয়াই আমি তো অল্প আছে তো রান্না করছি, তার চেয়ে বড় কথা হচ্ছে আমি ঢেকে দিব। হয় আমরা ঢাকটা দিয়ে ঢেকে দিব। আমি ঢেকে দিয়েছি, দেখতেও ভালো লেগেছে, একটু পশ লাগছে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পর। আর জিনিসটা খুব মানে স্টিমটা ওই ঢাকনা আর বাসনের ভিতরেই থাকবে, দ্যাটস ওয়াই খিচুড়ির যে একটা অরিজিনাল স্বাদ বা প্রতিটা মাল মশলার যে স্বাদ সেটা বাইরে চলে যাবে না, সেদ্ধ তাড়াতাড়ি হবে, গন্ধটাও ভালো হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আজকে রুটি ছিল, মানে এটা হচ্ছে আগের দিন রাতে মা বা আমাদের যে যিনি কাজের সহকারী কাজ করেন যিনি, ওনারা রুটি আগে থেকে রেডি করে একটা প্রিজার্ভ করে রাখেন ফ্রিজে। আমরা জাস্ট ঘুম থেকে উঠে যে যার মতো করে একটু সেঁকে নিই। তো রুটি ছিল, সবজিও ছিল, কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছে সকাল সকাল এই জন্য আমরা কেউ রুটি খাবো না, এটা আমি ফ্রিজে রেখে দেবো, আমরা খিচুড়ি খাবো। দেখেন অলরেডি ধোয়া ওঠা শুরু করছে খিচুড়িটার থেকে। 5 মিনিট পর দেখবো কি অবস্থা। বাহ, বাহ বাহ বাহ, দারুণ, প্রায় হয়ে এসেছে, প্রায় হয়ে এসেছে। এবার আমি প্রায় হয়ে এসেছে, এবার আমি লবণ দিব, কারণ আমি এখনো লবণ দিইনি, আমি লবণ দিয়ে নিব। লবণটা দিয়ে নিলাম। এটা হচ্ছে আচার, আমার মা বানিয়েছেন আমের আচার, খাঁটি সরিষা তেল দিয়ে বানানো। আমি সবজি খিচুড়িটার ভিতরে আচার দিব, তাহলে আচার সবজি খিচুড়ি দুর্দান্ত লাগে, আপনারা খেয়ে দেখবেন। মানে খিচুড়ির ভিতরে সবজি আচারটা দেওয়া আর কি, মানে এমন না যে খিচুড়ি ডাইনিং টেবিলে সার্ভ করার পর আচার দিয়ে খাবেন, এমন না, পুরো খিচুড়িটার মধ্যে আমি একটু আচার দিয়ে দিব। এই যে আমার আচারটা আর এই যে খিচুড়িটা আমি দিয়ে দিলাম, পরে আমি নেড়ে চেড়ে পুরোটা রাখছি। আর আচারের যে সরিষার তেলটা সেটাও আমি সব জায়গায় দিয়ে দিলাম, এটা দারুণ একটা টেস্ট আসবে। আমি যদিও সোয়াবিন তেল দিয়ে রান্না করেছি, কিন্তু যাতে স্বাদ একটু বেশি আসে, হয়ে যাওয়ার আগে আমি একটু সরিষার তেল দিয়ে নিব। দারুণ গন্ধ বের হয়, স্বাদ খুব ভালো হয়, নিচে না লেগে ওঠে, পুড়ে না যায়, এই জন্য আমি আলাদা একটা কড়াই দিলাম, তাওয়া দিলাম এই মাত্র, এটা আগে থেকেই ছিল না, কিছুক্ষণ আগে দেওয়া হলো। আমার খিচুড়িটা প্রায় হয়ে এসেছে, আমি একটু ধনে পাতা দিয়ে নিলাম শেষ মোমেন্টে এসে, লাস্ট মোমেন্টে এসে ধনে পাতা দিলাম। এখনই আমি নামিয়ে ফেলবো। হয়ে গেছে আমার আচার ভেজিটেবল খিচুড়ি, সুন্দর গ্রান বেরিয়েছে, দেখতেও ভালো হয়েছে।
এবার আমি মাছ ভাজা করে নেব। মাছ ভাজার জন্য কড়াইয়ে ফার্স্টে তেল নিলাম, আর তেলটা একটু গরম হোক। ডুবো তেলে মাছ ভাজা অনেক ক্রিস্পি হয়, মাছ ফ্রাই ডুবো তেলে অনেক ক্রিস্পি হয়। আর কম তেলে মাছ ভাজাটা ভালো লাগে না, যদিও তেলের দাম অনেক বেড়েছে, তারপর মাছ ভাজার একটা আলাদা বৈশিষ্ট্য আছে। তো আগে তেলটা গরম হবে ডুবো তেলে, আর আমি মাছটা ম্যারিনেট করে নিয়েছিলাম আধা ঘন্টা আগে। যত ধরনের মশলা আছে মাছে আমরা দেই, পেঁয়াজ, আদা, ধনে, জিরা, সব, লবণ, হলুদ, এগুলো দিয়ে মাছটাকে ভালো করে মিক্স আপ করে সেটা ডিপ ফ্রিজে রেখেছিলাম। পুরো বরফ হয়ে আছে পাতিলটা, ডিপ ফ্রিজে রেখেছিলাম আধা ঘন্টা আগে। ম্যারিনেট করলে মশলাগুলো খুব সুন্দর করে মাছের ভিতর ঢুকে খেতে অনেক ভালো লাগে। এদিকে এখানে বেসনও দেওয়া আছে, টেস্ট বাড়ায় বেসনটা। আর মাছ ডুবো তেলে আমি ভাজবো। আস্তে আস্তে তেলটা গরম হচ্ছে, দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে ফুটছে তেলটা। এবার আমি একটা একটা করে মাছ দিব, একটা একটা করে মাছ দিব। জাল কমানো আছে, একটা একটা করে মাছ দিব। আগুন কমায় দাও না। দেখছেন কি সুন্দর। ইউজুয়ালি সংসারের মানুষজনরা বেসন দিয়ে মাছ ভাজে না, তো আপনারা একটা ট্রাই করে দেখতে পারবেন। বেসন দিয়ে মাছ ভাজাতে অনেকটা আলুর চপের বা বেগুনের মতো অনেকটা মজা হয়, ডিফারেন্ট হয়। এটা আমার মায়ের স্পেশাল রেসিপি, আমি শিখেছি। বেসন দিয়ে মাছ ভাজলে মনে হচ্ছে কেএফসি বিএফসিতে আমরা যে ফ্রাইড চিকেন খাই এরকম লাগে। জিনিসটা অনেক ক্রিস্পি হয়, মুচমুচে হয়। আমি আরেকটা দিয়ে নিচ্ছি। আরেকটা দিয়ে নিচ্ছি। আসলে আমি ভিডিওটা বানাচ্ছি এক হাতে আমার মোবাইলটা দিয়ে, আর এক হাতে আমি ভিডিও করছি। এটা শুরু থেকেই আমি যে এই 10 মিনিট ধরে খিচুড়ি রান্না করলাম, আমার এক হাতে মোবাইল ছিল, এক হাতে রান্না করেছি। তো এক হাতে কাজ করলে কিন্তু একটু শক্তি কম আসে। তারপর যেহেতু ভিডিও করতে হবে, আপনাদের সাথে আমার সব কিছু শেয়ার করতে হবে, আমি করছি। ভালোই লাগছে আমার কাছে, নতুন অভিজ্ঞতা। আমার চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি ভিডিওটা শেয়ার দিবেন। আর কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আমি ছেলে মানুষ হয়েও যে আপনাদের জন্য রান্নার ভিডিও বানাচ্ছি, যদিও আমার মায়ের কাছ থেকে শেখা, মা আমাকে হেল্প করছেন। মা খিচুড়ির জন্য গরম পানি করে দিয়েছেন, মাছটা ম্যারিনেট করে রেখেছিলেন, আর এছাড়া টুকটাক টিপস তো দিয়েই যাচ্ছেন। আমু, মাছে কি লবণ দিয়েছিলে? আমি মাছ ভাজি করতে গেলে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হয়। তো এদিকটা হয়ে গেছে, এদিকটা আমি উল্টে দিব। প্রচুর ডুবো তেল লাগে মাছ ভাজিতে। আমার বাসায় হরেক রকমের আচার আছে, যেটা রাঁধুনির বা প্রাণের আচার নয়, আমার মা বানিয়েছেন। রাত ভর জেগে এই আচার বানিয়েছেন এক হাতে। এটা হচ্ছে আমের আচার। আহ, আমরা খিচুড়ি দিয়ে বা গরু ভাত গরুর মাংস দিয়ে খেতে পারবো। এটা জলপাইয়ের আচার, টক ঝাল মিষ্টি আচার। এটা হচ্ছে পিওর মোরব্বার মতো একটা আচার, এত টেস্টি, মিষ্টি, ডেজার্ট হিসেবে আমি খাই। সো অনেক ধরনের আচার আছে। তো খিচুড়ি দিয়ে আমি কোন আচারটা খাবো এটা আসলে আমি সিদ্ধান্ত নিতেও কষ্ট হয়ে যাবে। আর এটা আমি আর মা কালকে রাতভর জেগে করেছি প্যাকেটিংটা। আম্মুই করেছে, আমি পাশে জাস্ট বসেছিলাম। এটা হচ্ছে চকলেট আচার বা টফি আচার। এটার ভিতরে আচার আছে যেটা হোমমেড, মা বানিয়েছেন। সো ক্রিয়েটিভ ফ্যামিলি বলা যেতেই পারে। এটা হচ্ছে আমসত্ত্ব, আমসত্ত্ব।
খুব টেস্ট, আমি খেয়ে শেষ করে ফেলেছি। যদি ভালো লাগে হোমমেড আছে, আপনারা চাইলে অর্ডারও দিতে পারেন। আমার মায়ের একটা মানে ব্লগ আছে, ফ্রি গেট ব্লগ, সেখানে কি সেল হয়, মাস্ক পাওয়া যায়, হোমমেড মাস্ক, মুখে লাগানোর মাস্ক, এছাড়া আচার, রান্না বান্না, এটা সেটা চাই, জামা কাপড় মা নিজে বানান। আপনারা অর্ডার দিতে পারেন। আর অর্ডার যদি নাও দিতে চান তাহলে অন্তত ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট করেন, শেয়ার করেন, আমাদের সঙ্গে থাকেন, সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে আমাদের, আগুন জ্বলে উঠেছে দেখতে পাচ্ছেন, খুব রিক্সি। এটা হচ্ছে আমাদের মাছ ভাজাটা প্রায় হয়ে গেছে। খুব সাবধানে রান্নাবান্না করতে হয়। এক দফা মাছ ভাজা হয়ে গেছে, আরেক দফা চলছে। আমি এটা উঠিয়ে রেখেছি আলাদা প্লেটে। আমার ভাজি প্রায় হয়ে এসেছে। এখন আমার কেটে রাখা পেঁয়াজ, মরিচ, এটা আমি দিয়ে দিব, তাহলে একটু আঠালো একটু গ্রেভি হবে, একটু ঝোল ঝোল লাগবে। সাবধানে, আমার অলরেডি আমি পেঁয়াজ মরিচের মিশ্রণটা মাছ ভাজাটা গ্রেভি আনার জন্য করেছি, যাতে শুকনো শুকনো লাগলে আপনার এই ঝোল ঝোল গ্রেভিটা দিয়ে খেতে পারেন। আমি একটু লেবু কেটে নিয়েছি, কারণ খিচুড়ি লেবু দিয়ে খেতে খুব ভালো লাগে। মা বাবার ক্ষুধা লেগেছে, আমি খাবার রেডি করছি টেবিলে। জাস্ট একটা বোলে আমি খিচুড়িটা বেড়ে নিলাম। আর আমার মাছ ভাজাটাও হয়ে এসেছে, আমি চুলার জাল বন্ধ করে দিচ্ছি। দেখুন আমার হাতে মাছ ভাজিটা, খুব ভালো সরিষা তেল দিয়ে করা মাছ ভাজাটা আমি টেবিলে এসে পরিবেশন করলাম। আস্তে আস্তে আমি আমার এই খুব সুন্দর এক ডাইনিং স্পেসে আমি খাবারটা, ব্যাস হয়ে গেল বৃষ্টির দিনের সবজি খিচুড়ি বা আচার সবজি খিচুড়ি। আর সঙ্গে আছে মুচমোচা মাছ ভাজা, সঙ্গে আছে আচার এবং লেবু, আরও আচার আছে দুই সাইডে, আছে ডেজার্ট। সো আজকে মা বাবা আমরা এনজয় করব তিনজনের ছোট্ট সংসার। চ্যানেল AM এর সঙ্গে থাকুন, নিত্য নৈমিত্তিক ভিডিও দেখতে বেল আইকনে প্রেস করুন, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।